এটা শুধু একটা ব্রিজ নয়, এটা কলকাতার গর্ব। আপনি কি জানেন হাওড়ার ব্রিজ বিশ্বের অন্যতম ব্যস্ত ক্যান্টিলিভার ব্রিজ? 1943 সালে চালু হওয়া এই ব্রিজের প্রতিদিন লক্ষ লক্ষ মানুষ ও হাজার হাজার যানবাহন চলাচল করে। সবচেয়ে অবাক করা বিষয় হলো এটি নির্মাণে প্রায় কোনো রকম নাটবল্টু ব্যবহার করা হয়নি। হুগলি নদীর ওপরে দাঁড়িয়ে থাকা এই ঐতিহাসিক স্থাপত্য কলকাতার পরিচয়ের অন্যতম প্রতীক। রাতের আলোয় হাওড়ার ব্রিজের সৌন্দর্য যেন আরও কয়েকগুণ বেড়ে যায়। কলকাতায় এসে হাওড়া ব্রিজ না দেখলে যেন ভ্রমণই অসম্পূর্ণ। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর ফলো করতে ভুলবেন না।